আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। তোমার ওই দুনিয়ার ঝাপসা আলোয় কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাচের মতো, যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না, না না। বেচারাকে দেখে আমার কষ্ট লাগতেছে। কি কণ্ঠ ছিল আর কি হলো, কি চেহারা ছিল আর কি হলো, বলে না। থাক, না বলি ওগুলা কথা। তবে আফসোস লাগতেছে, একটা দেশের সম্পদ, একজন কণ্ঠশিল্পী একটা দেশের সম্পদ বলা চলে, সংস্কৃতি জগতের সম্পদ বলা চলে। তার কণ্ঠটা দিয়ে সে আমাদের অনেক গুণসম্মত গান উপহার দিতে পারত। যেমন ওই যে সেই গানটা রিমিক্স করলো না, কারা রইল কপাট, ভেঙে দাও করলে রূপাট, রক্ত জপাট জমাট শিকল পরার পাষাণ বেদি। মোরে কণ্ঠ ওঠে না, মানে এত সুন্দর তার কণ্ঠে গানটা আমার লাগছে। তার কি অবস্থা হলো, সব কি নেশা করে, নেশা করে আর মেয়ের পাল্লায় পড়ে, প্রেম ভালোবাসা করে। রিসেন্ট তো মনে হয় জেল খেটে বাইর হইলো কোনো মেয়েকে নিয়ে গন্ডগোলের কারণে, ঠিক আছে। ওই জন্যে নিজের আল্লাহ ব্যক্তিগত যে প্রতিভাটা দেয়, নিজেকে আল্লাহ ব্যক্তিগত যে প্রতিভাটা দেয়, এটাকে সংরক্ষণ করতে হয়, এটাকে কন্ট্রোল করতে হয়। আপনার এই ব্যক্তিগত প্রতিভাটা নষ্ট করার জন্য আপনার পিছনে কিন্তু অনেকে লাগবে। বি কেয়ারফুল, ঠিক আছে। আপনি মানুষকে সুযোগ দেবেন না আপনার এই ব্যক্তিগত ইয়াটাকে, প্রতিভাটাকে নষ্ট করার জন্য মানুষকে কখনোই সুযোগ দেবেন না, তাহলে এই পরিণতি এরকমই হবে। কারা রইল কপাট, ভেঙে দাও কলরের ওপাত, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। না, মানে আমারও কণ্ঠ ইয়া হয়ে গেছে, কারণ মানে কি বলবো, কষ্টে কষ্টে, দুঃখে দুঃখে আমারও কণ্ঠ ইয়া হয়ে গেছে। একটু একটু গান গাইতাম, যাই হোক। বেচারার অবস্থা দেখে আমার নিজেরই আফসোস লাগতেছে। কখনোই নিজের প্রতিভা নিয়ে বড়াই করতে নেই। সেই নোবেল বেচারা করেছিল যে আমার কণ্ঠ অনেক সুন্দর, আমি দেশ সেরা শিল্পী। এমনকি ইনি জেমস জেমসকেও পর্যন্ত মনে হয় কটাক্ষ করছিলেন আমাদের নোবেল বেচারা। তো এগুলো ঠিক না। আর উনি তো মানে ওই যে খেয়ে খেয়ে প্রকাশ্যে মাতলামো করতেন। কোনো স্টেজে গেলে, গান পরিবেশন করতে গেলে প্রকাশ্যে এরকম করতেন, আমি কয়েকটা ভিডিওতে দেখছি। এবং তার এরকম করা দেখে দর্শক স্যান্ডেল ছোড়াছুড়ি করতো আর কি। যাই হোক, নিজের প্রতিভাটাকে সংরক্ষণ করা উচিত ছিল এবং তার প্রতি খেয়াল করা উচিত ছিল। এর জন্য সে নিজেই নিজের কি করছে বলেন আপনারাই।